মাংসগুলো আমি প্রায় 3 ঘন্টার জন্য মেরিনেট করে রেখেছিলাম। মশলার ডেসক্রিপশনগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর হচ্ছে কি এখানে সব শুকনো উপকরণ নিয়েছি ফোড়নের জন্য, দারুচিনি, তারপর হচ্ছে লবঙ্গ, তারপর হচ্ছে গিয়ে তেজপাতা, এলাচি, কিছুটা শুকনো মরিচ, তারপর হচ্ছে গোলমরিচ, আস্ত গোলমরিচ, তারপর হচ্ছে পাঁচফোড়ন। এগুলা দিতে একটু ভালো লাগে, আস্ত পাঁচফোড়ন, সেজন্য আমি ফোড়নের জন্য এগুলো রেডি করেছি। আর এই যে ম্যারিনেট করা মাংসগুলো ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব কী কী মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি শুকনো ফোড়নের জন্য। এগুলো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা দুটো পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ দিচ্ছি এখানে। পেঁয়াজগুলো ভেজে নেব তেলের মধ্যে, আর অলমোস্ট বেরেস্তার মতো করে নেব, বাট পুরো বেরেস্তা না, ব্রাউন করে ভাজা হলে ভালোই স্বাদ আসছে তরকারির মধ্যে। আর এটাই হচ্ছে তরকারি আসল স্বাদ নিয়ে আসবে। এখন এর সাথেই এই পর্যায়ে আমি মাংসটা এখানে এড করে দেবো। অলমোস্ট ভাজা ভাজা হয়ে গেছে, ক্যামেরাতে একটু বেশি কালারটা আসছে না, বাট সামনে সামনে ভালোই বেশ করে যাচ্ছে কালারটা। আর একটু না দিলে এখন পড়ে যাবে নিচ দিয়ে। এই যে মাংসটা দিয়ে একটু নেড়ে ঠেকে দেবো এখন। তারপর হচ্ছে মাংসটা থেকে অটোমেটিক পানি আসবে, মানে মাংসের পানিতেই মাংস প্রথমে কষবে, তারপর হচ্ছে গিয়ে পানি দিব সেদ্ধ করার জন্য। এই যে দেখ 10 মিনিট পর আস্তে আস্তে উপর দিয়ে তেল ভেসে আসতেছে। পাপরিকা পাউডার, আর একটু সুন্দর আসার জন্য একটু পাপরিকা পাউডার দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমি মরিচের গুঁড়া একটু কম দিয়েছি। ঝাল পছন্দ করেন না আমাদের ফ্যামিলির মানুষ, সেই জন্য ফ্যামিলি কথা ভাজবেন। 20 মিনিট পরের অবস্থা, হালকা একটু পানি দিয়ে আবার কষে নিচ্ছি। আরও একবার কষানোর পর পানি দিয়ে দিয়েছি, প্রায় হাফ মগের মতো পানি দিয়েছি। মাঝারি আঁচে রেখেছিল। এখন দিয়ে দিচ্ছি কিছুটা আস্ত রসুন আর দুটো কাঁচামরিচ, কারণ হচ্ছে আমার এগুলো ভালো লাগে দিতে, আমি সবসময় এটা ট্রাই করে দেওয়ার। দিয়ে দিব 1 টিস্পুন ঘি। ফ্লেভারটা একটু বেশ ভালো আসবে। এখন কিছুটা বেরেস্তা দিয়ে দেবে। কিছুটা ধনেপাতা কুচি দিয়ে চুলাটা বন্ধ করে ঢেকে দেবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। আমার চ্যানেল লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আসসালামু আলাইকুম।